দাদা, আমাদের অনেক ঠান্ডা লেগেছে, ওষুধ খেয়েছি তাও ছাড়ছে না। হাই ফ্রেন্ডস, প্রথমেই যে সমস্ত উপকরণগুলি লাগছে সেগুলো আমি একটু বলে নিচ্ছি। 4টে লাগছে এলাচ, তারপর 2টো লাগছে দারচিনি, দারচিনির যেই কাঠ আছে সেই কাঠ ছোট ছোট 2টো টুকরো লাগবে। তারপর লবঙ্গ লাগবে, লবঙ্গ মোটামুটি 4 থেকে 5 টুকরো, 5টে নিলেই হয়ে যাবে। এরপর 7 থেকে 8টা গোলমরিচ লাগছে। তুলসী পাতা, রাম তুলসী পাতা হলে বেশি ভালো হয়, 2টো 3টে 4টে 5টা যা খুশি দিতে পারেন, আমি 2টোই দিয়েছি। এরপর একটু আদা থেতো করা লাগবে 1 চামচের মতো, একটা লাগছে তেজপাতা, আর 50 গ্রামের মতো তাল মিষ্টি লাগবে। তাল মিষ্টি ছাড়া এটা অবশ্যই হবে না, আর তাল মিষ্টিটা যেন অবশ্যই থাকে সেটা আপনাদের খেয়াল রাখতে হবে। চিনি কিন্তু ব্যবহার করা যাবে না এটাতে, তাল মিষ্টির বদলে চিনি ওটা কিন্তু করলে হবে না। আর এই যে আমি এখান থেকে তুলসী পাতাটা আর আদা থেতো করা যেটা আছে সেটা নিয়ে নিলাম, আর বাদবাকি অংশটা একটু হালকা করে যেই পাত্রের উপরে মধ্যে আমরা এই পাচন বা কাড়াটা আমরা করব সেটা সেই পাত্রের মধ্যে হালকা একটু টেলে নিতে হবে, তো হালকা একটু ভেজে নিতে হবে। তাহলে কী হবে, যে ফ্লেভারটা বের হয় সেই ফ্লেভারটাও বের হবে আর খেতেও খুব টেস্টি হবে। ইচ্ছে করে না টেলেও সরাসরি গরম জলে দিয়ে দিতে পারি, কিন্তু ওটাতে অতটা টেস্ট আসবে না, সেন্টটা বেরোবে না আর কি। তা আমরা যে আইটেমটা আজকে করছি, আমি আবার বলে দিচ্ছি যে আইটেমটা হচ্ছে, এটাকে অনেকে পাচন বলে, অনেকে কাড়া বলে, আবার কেউ আড়ত বলে থাকে। মোটামুটি ঠান্ডা, কাশি, সর্দি এই সমস্ত যে সমস্ত ছোটোখাটো সমস্যাগুলি আমাদের প্রায় হয়ে থাকে সারা বছর ধরেই, দেখা গেল বাইরে একটু বৃষ্টি হচ্ছে বা একটু বেশি শীতে বেরোলাম বা খুব গরম লাগছে, তাহলে আমাদের শরীর তখন এই সমস্যাগুলির সম্মুখীন হয়। তা এই সারা বছর ধরে এই সমস্ত ছোটোখাটো সমস্যাগুলির থেকে রক্ষা পেতে আমরা ডাক্তারের কাছে দৌড়ে চলে যাই বা ওষুধ নিয়ে আসি, কিন্তু এটা তো খাওয়া একদমই সমস্যাকর, কারণ সর্দি কাশি বা ঠান্ডাতে ওষুধ খাওয়াটা খুবই স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর একটা ব্যাপার। এটা একমাত্র যেই বাষ্প, গরম জলের ভাপটা নিতে পারলে সব থেকে বেশি ভালো হয়। এছাড়া আমরা যদি যে কিছু খেয়ে সারাবো, এরকম যে কফ জমে গেছে বা ভাল লাগছে না কোনো কিছু খেতে, তখন আমরা এই পাচনটা করে এই তরল যেই উপাদানটা আছে এটা করে আমরা সারা বছর খেতে পারি। এটা একটা কৌটোতে রেখে দিলে আমরা মোটামুটি 1 মাস ধরে এটাকে ব্যবহার করতে পারি, খুবই উপকারী। আর এটা যারা আমাদের ঠাম্মা দিদিমা আছে ওরা এটা করে সারা বছর খায়, ওদের ঠান্ডা কাশি ওদের একদমই কাছে আসতে পারে না। তা ওদের কাছ থেকেই আমার এই জিনিসটা আবিষ্কার করা, যে কীভাবে তৈরি করে, তাহলে আমিও এটা আমার রেসিপিতে করি তাহলে খুবই ভালো হবে। তা আপনারা দেখলেন যে কীভাবে তৈরি হয়ে গেল এটা। এরপর হালকা টেলে এটাকে 3 গ্লাস জল দিয়ে দিতে হবে এর মধ্যে, 3 গ্লাস না, মানে 1.5 গ্লাস, 300 ml যেটা হয়। এরপর সেখান থেকে 2 ভাগ অংশের মতো একদম বাষ্প করে এটাকে ফেলে দিতে হবে। এরপর যে অবশিষ্ট এক অংশ থাকবে, 1 ভাগ বা 100 ml, সেই অংশটাই রাখতে হবে। এটা কিন্তু মাথায় রাখতে হবে যে ফুটিয়ে সঙ্গে সঙ্গে নিয়ে নিলাম তাহলে কিন্তু হবে না, এটাকে ফুটিয়ে এখান থেকে বাষ্প করে বের করে দিতে হবে, সমস্ত বের করে অবশিষ্ট 1 ভাগ রাখতে হবে 3 ভাগের মধ্যে। যা আপনি যতটা পরিমাণ করবেন তার থেকে 1 ভাগ রাখতে হবে, আর বাকি 2 ভাগ সেটা বাষ্প আকারে বের করে দিতে হবে। তৈরি হয়ে গেল আমাদের এই পাচন। সাঙ্গপাঙ্গ 1 চামচ করে খেয়ে নিল, ওরা আবার পরে আসবে দুপুরে, আবার রাতের বেলা 1 চামচ করে খাবে।